আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমার নতুন টিউটোরিয়ালে আপনাকে স্বাগতম। আজকে আমি বলেছিলাম যে আমাদের এনার্জি লাইটের যে সমস্যাটি হয়েছিল আপনার আমার যে পর্বটি ছিল, এনার্জি ভাল্বটি কিভাবে আপনারা সেরে তুলবেন সেটি আমি দেখিয়েছি। তো এবারে পর্বে হচ্ছে যে গত পর্বে ছিল দুটি ফিলামেন্টই ভালো ছিল, বাট আসলে আমরা বুঝতেছি না কোনটা সার্কিট ভালো ছিল, কোনটার ফিলামেন্ট নষ্ট ছিল। তো এই ভিডিওটি আমি দেখিয়েছিলাম, কিন্তু আজকে আমি আপনাদের দেখাবো যে আমাদের একটি ফিলামেন্ট ভালো, অপরটি নষ্ট। তো এটা আমরা কিভাবে লাইটটিকে আমরা ভালো করে তুলবো এবং এটির সাহায্যে আমরা লাইটটি জ্বালাতে পারবো, এই ভিডিও আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আপনার এর জন্য যা যা প্রয়োজন পড়বে: একটি অ্যাভোমিটার, আর আপনি যে লাইটটিকে সারবেন, অর্থাৎ সমস্যা হয়েছে বা যে দুটি লাইট থাকতে পারে, একটি লাইট থাকতে পারে, আপনি সেটিকে নিয়ে নেবেন, বা আপনার যে লাইটটি নষ্ট হয়েছে আপনি সেটিকে চেক করার জন্য আপনার এই দুটি। আমার এই লাইটটি এখন বর্তমানে নষ্ট আছে। তো দেখবো আসলে কি প্রবলেম হয়েছে। আমি খুলে নিয়েছি, আপনাদের সামনে এখন দেখবো কি সমস্যা হয়েছে। এর আগে আমরা দেখছি যে লাইটের ম্যাক্সিমাম সার্কিট ভালো থাকে, শুধু ফিলামেন্ট নষ্ট হয়। আর সার্কিট নষ্ট হলে আপনারা খুব খালি চোখে দেখতে পারবেন, হয়তো আপনার ক্যাপাসিটর বা ট্রান্সফর্মার এইগুলো আসলে বেশি, এই দুইটা পার্টস আসলে বেশি নষ্ট হয়। তারপর আপনি খুললে আসলে সার্কিট দেখতে পারবেন অপ্রতিরেও যে আসলে সমস্যা কোথায় হয়েছে। তো আগে আমরা ফিলামেন্ট চেক করে নিই। আশা করি সার্কিটটি ভালো আছে। তো ফিলামেন্টটা আগে আমরা চেক করে নিই। আমি প্রথমে এই দুটো ফিলামেন্ট আমি আমার অ্যাভোমিটারের সাহায্যে দেখে নিব যে ভালো আছে কিনা। দেখেন, এই যে আমি এটাকে যখন জোড়া লাগিয়েছি, অর্থাৎ একসাথে করছি, তখন আমার অ্যাভোমিটারের কাঁটাটি নড়ছে। ঠিক আছে, এই যে আমি যখন একসাথে করছি তখন আমার অ্যাভোমিটারের কাঁটাটি নড়তেছে। ওকে, তো এখন আমি দেখবো আমার এই ফিলামেন্টের এই টার্মিনাল, দুইটি টার্মিনাল দেখতে পাচ্ছি, চারটি টার্মিনাল থাকে। তো আগে এক পাশেরটা দেখি। তো এখানে আমি প্রথমে এটার সাথে লাগিয়ে নিলাম। তো কি হচ্ছে, এই দেখেন কাটা দেখছেন, তার মানে কি এটা আমার ফিলামেন্ট ভালো। আমি লাগিয়ে নিলাম, আমি তো দুইটা টার্মিনালে ধরেছি, এটা দেখছেন দুটো টার্মিনাল আমি ধরেছি। কারণ ওখানে অ্যাভোমিটারের কাটা দেখাচ্ছে যে হ্যাঁ এটা ঠিক আছে। আমি অপর সাইডটা দেখি, আমি লাইটটি মাত্র খুলে নিয়েছি, নষ্ট হয়েছে। এই যে আমাদের সমস্যাটা আসলে বের হয়ে গেল। আমার এই ফিলামেন্টটা আসলে নষ্ট হয়ে গেছে। এই দেখেন আমি ধরেছি, আমার কাটা কিন্তু নড়ছে না। ঠিক আছে, তার মানে এই ফিলামেন্টটি নষ্ট। আমি এই সাইডে ধরলি আবার কাটা নড়তেছে। ওকে, তার মানে একটি ফিলামেন্ট নষ্ট পেলাম। তো এটাকে আমরা কীভাবে সারবো, তো এটাই এখন দেখবো। তো এর জন্য প্রথমে যা করতে হবে, আমাকে এই দুটি টার্মিনালকে আমরা এক করে দিব। আমরা রেজিস্টারের মাধ্যমে এটাকে একাত্র করে দিতে পারি। 2.2 রেজিস্টার আমরা ব্যবহার করতে পারি। এছাড়া যদি চাই যে আমি এখানে করব, তো দেখি আসলে কি হয়। আমি পেয়েছি এবং সার্কিট থাকে, তাহলে তো আমার লাইটের জন্য লাগিয়ে নিলাম। আমি এটা চেক করবো যে আসলে এটা আমার ঠিক হয়েছে। ওকে বন্ধুরা, এখন আমরা লাইটটিকে এখানে হোল্ডারের সাথে লাগিয়ে নিব চেক করার জন্য। ওকে, এখন দেখবো জ্বলে কিনা। তো আবার নিভিয়ে জ্বলবে, তার মানে আমার লাইটটি ভালো হয়ে গেল। তো এই ছিল। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলবেন না এবং শেয়ার করুন। ধন্যবাদ।